দিনের শুরুয়াত হোক ঘর ক্লিনিং নিয়ে। সিন্স আজকে সরস্বতী পুজো, তাড়াতাড়ি ঘর মুছে তারপর তা করবো হলো চান। তো ফ্রেন্ডস, আমরাও সরস্বতী পুজো আমাদের বাড়িতে হচ্ছে, তো মাম্মা আমরা সবাই মিলে অ্যারেঞ্জ করি। তো এ দেখো, এখানে আমরা ঠাকুর ফটো দিয়ে পুজো করব, আর এখানে যে সমস্ত ফুলগুলো আছে, এখানে ফল সব ধোয়া হবে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখো আমরা কিভাবে কি করছি। সরস্বতী পুজো মানে তুমি এবার ফটো দিয়ে করো বা তুমি মূর্তি দিয়ে করো, তো রিচুয়ালস আর একটা মালা তো তোমার পড়াতে হবে। তো এখানে আমাদের মা পড়াচ্ছে হলো মালা সরস্বতী মাকে। করছি জানো তো, প্রথম বাটার সাজানোর আগে বাটারগুলোকে আমরা সুন্দর করে পরিষ্কার করে আমরা মুছে নিচ্ছি। তারপরে ঠাকুরকে সুন্দর করে এখানে ফলগুলো আমরা কেটে সুন্দর করে সাজিয়ে দেব। তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের সব অ্যারেঞ্জমেন্ট ডান। এই তো স্টার্ট করবো পুজো। ফ্রেন্ডস, আমরা ছোটো মোটো করে পুজো করিনি, কোনো পুরোহিত আসে না, তো বাস আমরা নিজেরাই পুজো করে হয়ে যায়। আগে নাকি খুব বড় করে হতো, সিন্স আমাদের ট্রেডিশনাল পুজো পরপর থাকে, তো তার জন্য আমাদের সরস্বতী পুজো আমরা নিজেরাই করে নিই। আর তো চলো দেখে নাও। তোমরা ছোটোবেলার কথা বলি, আগে ফুল, বেলপাতা, দুপা এগুলো সব আমরা লোকের বাড়ির থেকে নিয়ে আসতাম, খুব এক্সাইটমেন্ট থাকতো ছোটোবেলা থাকতে। এখন তো কিছু জিনিস পাওয়া যায় না ফ্রেন্ডস, ইভেন এখন মরিয়ানি তো আমরা সব কিনে নিতে হয়। অ্যাটলিস্ট থ্যাঙ্ক গড যে আজকাল কিনে নিতে তো পাওয়া যাচ্ছে। যে এগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, বাজারে বের হয়েছিলাম সামহাও, তো বেলপাতা, তুলসী পাতা এগুলো সব, ফুলটা দেখছো, ফুলগুলো আমরা সমস্ত কিছু বাজার থেকে নিয়ে এসেছি। আমাদের ল্যাঙ্গুয়েজে বলতে গেলে মেন লিডে থাকে হলো মামাই, যে কোনো পুজো টুজো হোক। আমরা থাকি হলো সাইড পার্টে, বিকজ মার অ্যারেঞ্জমেন্ট প্রচণ্ড ফাস্ট আর প্রচণ্ড গোছানো, আর মামা খুব সুন্দর করে সমস্ত কিছু ফাস্টও করছে, অথচ খুব সুন্দর করে গুছিয়ে করছে, আর আমরা হলো মার হেল্পার আর কি। ওকে, এই হলো আমার দিদির ছেলে আর রেবন্তকে, তো তোমরা দেখেছো আর জানো ইস্পত মাসটাকে। দেখো, বিদ্যাটা তো সবাইয়েরই দরকার, ঠিক আছে, জ্ঞানের তো কোনো সীমানা নেই। আর সে মার যদি সে ব্লেসিংস না থাকে আমাদের উপরে, তো সেটা কখনোই পসিবল হয় না। তো মা সরস্বতী আমাদের সবাইকে বিদ্যা বুদ্ধি দেখ, আর আমরা সেভাবে সৎ জ্ঞানটা নিয়ে আগ বাড়তে পারি যেন। তো এবার চলো, আমি যাচ্ছি এখন আমার বাবার বাড়িতে, আর প্রত্যেক সময় যাই অন অ্যান অ্যাভারেজ। তো চলো ওখানেও দেখবো, আর কখনই বলছিল তো হয়নি, তো আমি এদিকে কমপ্লিট করে তারপরে ওখানে যাবো। তো সঙ্গে থাকো আর তোমরাও দেখো, চলো। ছোটোবেলার কথা মনে পড়ে, সরস্বতী পুজো মানে কত এক্সাইটমেন্ট, শাড়ি পরবো, কবের থেকে অ্যারেঞ্জমেন্ট, তার সাথে ব্যাঙ্গলস কি হবে, তার সাথে ম্যাচিং আরও কি হবে, কতটা এক্সাইটমেন্ট বলার মতন নেই। ফাঁকে কি হয়েছে বৌদির ছেলেটার সাথে? অদ্রন হ্যালো বল সবাইকে। দেখা চলো বাড়িতে যাওয়া যাক।
my three brothers. Wow, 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 wow. ভাই তুই স্টেজে হয়ে থাকিস না ভাই। এই যে বৌদি প্রসাদ নিচ্ছে, কাকু এখানে। চলো ফ্রেন্ডস, এই যে সেজ কাকু এখানে, এই যে মুন্নি। আমাদের বাড়ির পুজো যোগ্য হয়ে গেছে। না দেখো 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 মুখে দিয়ে দেখা লজ্জা করো না। হ্যাঁ my sisters ready for Saraswati Puja, কলেজ যাবে। দেখো আমার পিসির মেয়ে। এই এলপি স্কুলটাতে আমার দুই বোন পড়েছিল, মানে আমার নিজের বোন আর আমার কাকার মেয়ে। ঠিক আছে, তো চলো বহু বছর পরে এলপি স্কুলে যাব। স্যার উপর থেকে আমাদেরকে ডেকেই যাচ্ছিল, তো চলো সঙ্গে তোমরাও থাকো, চলো। পাড়ার পুজো, মানে আমি আমার পুরো রাস্তাটাতে, আমার বাড়ির ঠিক আরও 4টা বাড়ির পরে উনি আমার সাথে আছে। তো এখন জানো কয়টা বাজে? অ্যাপ্রক্স বাজবে হলো 2টো। ঠিক আছে, তো আমরা জাস্ট সামনে পুজো, কেন ঠান্ডা এত। আর আমার দেখো ছোট্ট ছোট্ট সামনে 3-4টা সরস্বতী পুজো, সরস্বতীর, হ্যাঁ ওই দেখো আসছে, দাঁড়াও আমি তোমাদেরকে দেখো। দেখো মা সরস্বতী ওরা আসছে, দেখেছো? ও সরস্বতী দেখবে। ফ্রেন্ডস দেখো ওয়েদার কেমন মেঘলা মেঘলা পড়েছে, এখন অ্যাপ্রক্স সন্ধ্যা হতে চললো। ঠিক আছে, তো দেখো আমাদের মরিয়ানির পুজো আমি তোমাদেরকে দেখালাম। ইনফ্যাক্ট আমার বাড়ি ঘরের কেমন কি পুজো হচ্ছে, আজকের দিন কাটলো ওইভাবে। আর দেখো খুব মেঘলা মেঘলা ওয়েদার, প্রচণ্ড বৃষ্টি হয়েছে এতক্ষণ ফ্রেন্ডস। তো এতক্ষণ বাস। তো চলো ফ্রেন্ডস, আজকের দিনটা তো ভালোই কাটলো। খুব শীঘ্রই আবার তোমাদের সাথে আরেকটা ব্লগে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকো। ওয়ান্স এগেন হ্যাপি সরস্বতী পূজা টু এভরিওয়ান, and take care and tata, bye bye everyone, bye.